স্যামসাংয়ের নতুন ওয়াশিং মেশিন আনবক্সিং চলছে। এটার মডেল হচ্ছে WW91K, একবারে নিউ। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন একটু হ্যাভি হওয়ার পেছনে কারণ হচ্ছে যাতে কোনো ধরনের ভাইব্রেশন না হয়। কাস্টমার মূলত এটা নিজের বেডরুমে ইউজ করতে পারে। সে যদি মনে করে যে বেডরুমে ইউজ করবে, কারণ এটাতে কোনো ভাইব্রেশন হয় না, নয়েজ হয় না। তারপরেও এই ওয়াশিং মেশিনের স্পিড খুব বেশি, প্রায় প্রতি মিনিটে 1400 বার ড্রামটা ঘুরে। এটা এখন আনবক্সিং চলবে। নতুন ওয়াশিং মেশিন, এখানে 95% আপনার কাপড় শুকাবে। এটাতে কুইক ওয়াশ 15 মিনিটে খুব দ্রুত ওয়াশ হয়ে যাবে। আমরা লাইন দিয়ে এটা একটু চেক করে নেব। স্যামসাং স্মার্ট প্লাজায় আপনি এটা পেয়ে যাবেন। আর স্যামসাংয়ের মূলত অনেকেই আপনার নন ফ্রস্ট রেফ্রিজারেটর খুঁজে, শুধু ফ্রিজ অপশনটা, যেটাতে আপনার শুধু খাবার ঠান্ডা থাকবে, এখানে ফ্রিজ হবে না। এটা হচ্ছে আপনি স্যামসাং স্মার্ট প্লাজায় পাবেন। এটাকে আপরাইট ফ্রিজ বলে। আমাদের স্যামসাং স্মার্ট প্লাজা থেকে ডেলিভারিটা আমরা ফ্রি করে দেই, তো হোম ডেলিভারি, ইভেন বাসাতে যে ইনস্টল করে দিবে, কোনো কষ্ট লাগবে না। এটা আনবক্সিং চলছে। এটা হচ্ছে ফ্রিজের ব্যাক সাইড। যারা স্যামসাংয়ের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি, অরিজিনাল প্রোডাক্ট যারা খুঁজছেন, তারা অবশ্যই স্যামসাং স্মার্ট প্লাজায় আসবেন। স্যামসাং স্মার্ট প্লাজাতে, যেখানে শুধুমাত্র স্যামসাংয়ের প্রোডাক্ট বিক্রি করা হয়, এখানে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। ইভেন আমরা এখান থেকে আপনাদের যে ইনভয়েস করা হবে, সেটা সম্পূর্ণটাই অনলাইন ইনভয়েস হবে। ইভেন আমাদের সার্ভিসটা হোম সার্ভিস, আপনার বাসাতে যেই সমস্ত সার্ভিসটা হবে। কোনো দিন সার্ভিস সেন্টার আপনাকে প্রোডাক্টটা নিয়ে যেতে হবে না। অন্যান্য ব্র্যান্ডের মতো সার্ভিস সেন্টার আপনাকে খুঁজতে হবে না, আপনার বাসাতে যেয়ে সারা জীবন হোম সার্ভিস হবে।